হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালোই আছেন। অনেকেই অবশ্য ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কি দেখাতে চলেছি। আর রমজানের মধ্যে লাস্ট যে ভিডিওটা আপলোড করেছিলাম সেখানে আমি বলেছিলাম যে আমার ফোনটা অলরেডি ক্র্যাশ হয়ে গেছে, সো আমি নিউ ফোনের আনবক্সিং ভিডিও দিয়ে দেব। সো সবাই দেখে নিন, এই হচ্ছে আমার নিউ ফোনের আনবক্সিং ভিডিওটা আজকে আপলোড দিয়ে দিলাম। এই যে অনেক সুন্দর এই ফোনটা, মানে হঠাৎ করেই আমার ফোনটা শেষ হয়ে গেল। তো ফাইনালি ভাবলাম যে যেহেতু এখন হচ্ছে আরও রমজানের মধ্যে, আমি কিন্তু ফোনটা রমজানের মধ্যে কিনেছিলাম আর ফোনটা নিয়েছি বসুন্ধরা থেকে, বসুন্ধরা ভিভো শোরুম থেকে। আমার এর আগের ফোনটাও ভিভো ছিল, তো আমি দেখলাম ভিভো ফোনের সার্ভিসিং অনেক ভালোই সার্ভিস দিয়েছে, তাই চিন্তা করলাম এবারও ভিভো ফোনটাই নিব। সো আমি এবার যে ফোনটা নিয়েছিলাম, এর আগে যে ফোনটা ছিল সেটার প্রাইস ছিল 20K, মানে 20,000 ছিল। আর এখন নিউ যেটা নিলাম, এই সেটটা একদমই রিসেন্টলি লঞ্চ হয়েছে। সো অনেকেই জানেন এটা হচ্ছে ভিভো V27E, একদমই নিউ ফোন। এটা নিউ অ্যান্ড্রয়েড ভার্সন ছিল। এটার প্রাইস ছিল 30K, মানে 33,000 ছিল এটার প্রাইস। তো এটার সাথে হচ্ছে অলরেডি আমি হচ্ছে একটা ইয়ারবাড গিফট পেয়েছিলাম। দেন হচ্ছে তারা বলছিল আরও কিছু গিফট তারা দিবে এখন, যেহেতু রমজানের মধ্যে। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে এই ব্যাগটা, সো এই ব্যাগটাও পেলাম। দেন এটার সাথে আরও কিছু গিফট দিয়েছিল যেগুলো আমি ভিডিওতে দেখাতে পারিনি। তো দেন হচ্ছে দেখানো হয়ে গেল আমার ফোনের আনবক্সিং ভিডিও। আমি জানি খুব ভালোভাবে দেখাতে পারিনি। আরও একটা কথা বলিনি, আমি বলেছিলাম যে আরও কিছু শপিং করেছিলাম। যেদিন হচ্ছে আমি ফোনটা নিয়েছিলাম তার আগে মেনলি আমি সকালবেলা হচ্ছে আমার মা বাবার সাথে হচ্ছে নিউ মার্কেটে গিয়েছিলাম, মেইনলি হচ্ছে এই জিনিসগুলো নেওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত জিনিসগুলো হচ্ছে ইলেকট্রনিক্সের। তো ভাবলাম যে এগুলোর একটা ভিডিও করে ফেলি। তো আগে কিন্তু আমি এই জিনিসগুলো নিয়ে আসি, দেন হচ্ছে আমি ফোন কেনার জন্য দুপুরের দিকে রওনা দিই। তো ফোনের আনবক্সিং ভিডিওটাই আগে দিয়ে দিলাম আর এটা পরে দিলাম। তো আজকের ভিডিওতে আমি কি প্রোডাক্ট কিনলাম সেগুলো হচ্ছে ডিটেলস দেখাচ্ছি। দেন এই প্রোডাক্ট দিয়ে কিভাবে রান্না করব, কি করব, অবশ্যই ঈদের রান্নাটা এই প্রোডাক্টগুলো দিয়েই হবে। সো আমি সেগুলোর ভিডিও আপলোড দিয়ে দেব। সো সবাই দেখতে পাচ্ছেন, ফার্স্টেই কিন্তু আমি একটা আয়রন মেশিন দেখাচ্ছি। এটা ছিল ন্যাশনাল ব্র্যান্ডের, খুবই ভালো ছিল আয়রনটা। দেন হচ্ছে আমি একটা ফ্রাই প্যান দেখালাম। ফ্রাই প্যানটার কোন ব্র্যান্ডের ছিল আমার ঠিক মনে নেই, মানে ভুলে গেছি আমি জিনিসটা। দেন হচ্ছে যেই জিনিসটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, এটা হচ্ছে একটা কারি কুকার। সো আপনারা দেখতেই পাচ্ছেন এটা একদমই হচ্ছে ফুল, মনে করেন আপনারা যেভাবে কড়াইতে রান্না করেন সেম, এটা জাস্ট প্যানের মতন একদমই কড়াই। সো এটা জাস্ট হচ্ছে কিভাবে হচ্ছে রান্না করতে আমি দেখাবো পরের ভিডিওতে। সো আপনারা দেখে নিন। এটা হচ্ছে এই যে এটার ভিতরে হচ্ছে একটা চামচও দিয়ে দিয়েছিল, তার একটি স্পুন দিয়ে দিয়েছিল, কাঠের স্পুন। সো এটা দিয়ে হচ্ছে এটার ভিতরে রান্না করতে হয়। এই যে ব্যাক সাইডে হচ্ছে দেখতেই পাচ্ছেন, এখান থেকে হচ্ছে ইলেকট্রনিক্সের লাইনটা নিতে হয়। তারপর হচ্ছে অটোমেটিক জাস্ট চুলার মতন আপনি জাস্ট এখানে বসিয়ে দিলে রান্না হয়ে যাবে। এরপর হচ্ছে যেটা দেখাচ্ছিলাম, এটা অনেকেই চিনবেন, কারণ এটা এমন কেউ নেই যে ইউজ করেন না। এটা হচ্ছে 7 পিসেস একটা মার্বেল সেট ছিল। এটাও হচ্ছে কুকিংয়ের, সব হচ্ছে কুকিংয়ের আইটেম ছিল যা দেখাচ্ছি। সো দেখতেই পাচ্ছেন এটাতে আর কি বলবো, যত খুলছি জাস্ট পলিথিনই বের হচ্ছে, পলিথিনই বের হচ্ছে, মানে বিরক্ত হয়ে যাচ্ছিলাম যে সবগুলোতে। একটা জিনিস ভালো যে এই জিনিসটা সেফ থাকে এটার ভিতরে। এখানে হচ্ছে 7 পিস বলতে ঢাকনা সহ টোটাল 7 পিস ছিল। একটা বড় হচ্ছে কড়াইয়ের মতন ছিল, দেন একটা হচ্ছে মিডিয়াম ছিল, একটা ফ্রাই প্যান ছিল একদমই হচ্ছে যেটা ভাজা টাজা করার জন্য ছিল, আর একটা হচ্ছে ছোটো। এই টোটাল 7 পিস ছিল। দেন এটার সাথে হচ্ছে দেখতেই পাচ্ছেন, এটার সাথে হচ্ছে আরেকটা সুন্দর জিনিস হচ্ছে গিফট দিয়েছিল, আমি একটু পরেই দেখাবো। এই যে এটা খুবই সুন্দর ছিল, এগুলোতে আপনারা হচ্ছে খুব রিল্যাক্সে রান্না করতে পারবেন। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে এই স্প্যাচুলাটা হচ্ছে গিফট দিয়েছিল এটার সাথে,
খুবই সুন্দর। দেন খুবই ভালো হয়েছে যে একবারে 2 in 1 হয়ে গেল। অয়েল ব্রাশিংটাও ছিল, দেন হচ্ছে নর্মাল যে হচ্ছে রান্না করার স্পুনটা, দুইটাই ছিল। এখন যেটা দেখাতে চলেছি এই জিনিসটা খুবই মানে আমি বলবো যে যারা হচ্ছে রেগুলার রান্নাবান্না করেন সব মানে আপুরা, তারপরে আন্টিরা, যত ওমেন্স আছেন সবার জন্য এই জিনিসটা খুবই হেল্পফুল। এই যে এটা হচ্ছে সোকানি ব্র্যান্ডের একটা প্রেশার কুকার ছিল। এই প্রেশার কুকারটা জাস্ট অ্যামেজিং। এটা দিয়ে রান্না করতে মানে কি বলবো, এত রিল্যাক্স লেগেছে। আমি এটা দেখাবো পরে ভিডিওতে। এই যে দেখতেই পাচ্ছেন, এটাতে জাস্ট আপনি যাই দিবেন না কেন সামনে অপশন দেওয়া আছে কখন কি বসাচ্ছেন, জাস্ট সেটাতে টিপ দিলে এটা অটোমেটিক টাইম নেবে যে জিনিসটা হতে কতক্ষণ সময় লাগবে। এটার সাথে ভিতরে দেখতে পাচ্ছেন একটা চামচ দিয়েছিল আর মেজারমেন্ট একটা কাপ দিয়েছিল। আপনারা এটা দিয়ে চাইলে যতটুকু পরিমাণ পানি দরকার বা যে কোনো কিছু দরকার এটার ভিতরে দিতে পারবেন। দেন এই বোলটা কিন্তু উঠানো যায়, এটা লাগানো না। রান্না হয়ে গেলে এই বোলটা উঠিয়ে নিতে পারবেন। আর এই জিনিসগুলো সবচেয়ে ভালো সুবিধা হলো এগুলো সম্পূর্ণ হচ্ছে কোনো ইলেকট্রনিক্সের জিনিসগুলোতেই হচ্ছে আপনাদের কারেন্টের শর্ট লাগবে না। একদমই হচ্ছে এগুলো মানে ব্যবহার করতে খুবই আরাম পাবেন আপনারা। এই যে এখান থেকে হচ্ছে লাইনটা দিতে হবে, খুবই সুন্দর জিনিসটা। আর লক হয়ে গেলে অটোমেটিক উপরে ঢাকনাটা বন্ধ হয়ে যাবে। আর রান্না হয়ে গেলে সিটি দিবে অটোমেটিক, অনেকটা প্রেশার কুকারের মতনই, বাট বলতে হবে এটা ডিজিটাল প্রেশার কুকার। খুবই জোস ছিল জিনিসটা। দেখতেই পাচ্ছেন এটার মধ্যে আপনারা চাইলে এটা রাইস কুকারের কাজও করবে, মানে একসাথে সব কাজই করবে, অল ইন অন। এরপরে যেটা দেখাতে চলেছি এটা হফঅ্যামসের ছিল। এটা হফঅ্যামসের খুবই জোস একটা জিনিস এনেছে ওরা, মানে এত সুন্দর। সবচেয়ে আমার কাছে এই জিনিসটা অনেক ইউনিক লেগেছে। এটা এত ভালো ছিল আর খুবই ভার ছিল, আমার উঠাতে খুব প্রবলেম হচ্ছিল, যাক যদিও বা উঠালাম তারপর যেভাবেই হোক। আর ওদের প্যাকেজিংগুলো এত ভালো ছিল, প্রতিটা জিনিস খুব সুন্দর করে প্যাকেজিং করা ছিল। এটা দুইটা ভ্যারিয়েন্টে পাওয়া যায়, একটা হচ্ছে টাচ আর একটা হচ্ছে ম্যানুয়াল। আমরা ম্যানুয়ালটাই নেই কারণ টাচে একটু মাঝে মাঝে প্রবলেম হয়ে যায়, বাট ম্যানুয়ালটা হচ্ছে ভালো ব্যবহারের জন্য, বলবো ম্যানুয়ালটাই ভালো। উপরে দেখতেই পাচ্ছিলেন বাটনের মতন ছিল, ওটা দিয়ে আপনারা হচ্ছে কতটুকু টাইম সেই টাইমটা হচ্ছে ঠিক করে নেবেন। যদি 10 মিনিট ইউজ করতে চান 10 মিনিটে দিবেন, এটা অটোমেটিক ঘুরে 0-তে চলে আসবে। আর দেন উপরে যেটা ওটা কিছুই করতে হবে না, ওটা লাইন দেওয়ার সাথে সাথে আপনাদের অন হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা জাস্ট আপনি টান দিয়ে বের করলেই হচ্ছে অফ হয়ে যাবে, চলা অবস্থায় এটা অফ হয়ে যাবে। খুবই সুন্দর। আর উপরে একটা এক্সট্রা দেখেন পার্ট দেওয়া, এটা চাপ দিয়ে খুলে নেবেন। এক্সট্রা যদি মানে আপনার রান্নার যদি কোনো তেল থাকে সেটা নিচে থেকে যায়। মানে এটা এত সুন্দর, এটা সম্পূর্ণ মনে করেন এয়ার ফ্রায়ার। একদমই যারা হচ্ছেন তেল ছাড়া ভাজা পোড়া খেতে চান তাদের জন্য এটা বেস্ট আমি বলবো। যেহেতু এখন এমনিতেই সবার মানে হেলথ কনসিয়াস যারা যারা আছেন তাদেরকে বলবো অবশ্যই এটা নিয়ে নেবেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাতে চলেছি, মানে এই জিনিসটা আসলে আমরা মেনলি কিনতে যাইনি, গিয়েছিলাম ইলেকট্রনিক্সের জিনিসগুলো কিনতে, বাট এটা হঠাৎই আমার বাবার পছন্দ হয়ে গিয়েছিল, অনেক সুন্দর ছিল। দেখতেই পাচ্ছেন ডিনার সেটটা, জাস্ট ওয়াও অ্যামেজিং। এটা এত সুন্দর ছিল, জাস্ট ডিজাইনগুলো গোল্ডেনের মধ্যে দেখতেই পাচ্ছেন। এখন আমি জানি না যে আসলে এটা ডিজাইনটা আমাদেরকে যেটা বলেছে আমরা সেটাই মানে বুঝেছি। তারা আমাদেরকে বলেছে এই ডিজাইনটা নাকি হচ্ছে গোল্ড, মানে স্বর্ণটাকে হচ্ছে লিকুইড যে স্বর্ণটা আছে লিকুইড গোল্ড দিয়ে নাকি এই ডিজাইনটা করা হয়েছে। সো এখন জানি না, কিছুদিন আগে দেখেছি একটা স্বর্ণের জিলাপির ভিডিও খুব ভাইরাল হয়েছে। সো এটার মতন এটাও যদি আমি টেস্ট করাতে নিয়ে যেতাম তাহলে কি হতো আমি জানি না, তাই আমি আর সেই কাজটা করলাম না। ডিনার সেটটা আমরা সেদিন আনিনি, যার জন্য হচ্ছে ডিনার সেটের ভিডিওটা আমি লাস্টে দিচ্ছি। ডিনার সেটটা হচ্ছে আমরা বাকি প্রোডাক্টগুলো নিয়ে আসি, একসাথে এতগুলো আনা যাচ্ছিল না। আর এটা হচ্ছে আমাদেরকে তারা পার্সেল করে পাঠিয়ে দেয়, আমরা বাসায় চলে আসার কিছুক্ষণের মধ্যে এটাও চলে আসে। সো এই দেখতেই পাচ্ছেন এটা ছিল টোটাল 54 পিসের একটা ডিনার সেট, খুবই জোস ছিল। দুইটা হচ্ছে রাইস বোল ছিল, একটা হচ্ছে রাউন্ড শেপ ছিল, আর একটা আপনারা দেখতেই পাচ্ছেন আরেকটা হচ্ছে ট্রিয়াঙ্গেল
স্টাইলের ছিল, খুব সুন্দর। এই জিনিসটা সবচেয়ে সুন্দর যেটা আমি মাত্র নিলাম, এটা হচ্ছে চা বানানোর যে সেটটা থাকে, মানে দুধের জন্য দেন হচ্ছে চিনির জন্য এক্সট্রা করে। এই যে এটা এত জোস, এই দেখেন, ওয়াও, এটা খুবই সুন্দর। এই সেটগুলো আসলে খুবই ভালো লাগে। আসলে ডিনার সেটের সাথে এই জিনিসগুলো যদি না হয় তাহলে একদমই ইনকমপ্লিট মনে হয়। সো দেখতেই পাচ্ছেন এক এক করে আমি সবগুলোই দেখানো ট্রাই করছি। এটা আবার নতুন করে ঠিক করতে আমার খুবই প্রবলেম হবে, তারপরও আমি দেখানো ট্রাই করছি যতটুকু পারছি। এই যে এটা অনেক কিউট ছিল, খুবই সুন্দর ছিল। ডিজাইনটা তো বলেছিলামই, জাস্ট ওয়াও। এটা গোল্ডেনের মধ্যে, মানে হোয়াইটের ভিতরে গোল্ডেনের হচ্ছে ডিজাইনটা করা, খুবই সুন্দর ছিল জিনিসটা, খুবই জোস ছিল। আচ্ছা, এরপর হচ্ছে আমি আরও জিনিস দেখাবো। এরপরে আমরা কি দেখব একটু দেখে নিই। এরপর হচ্ছে যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ফেন্নি সেট বাটি। এগুলো সেটও ছিল, তিনটা ছিল, তিন রকমের। একটা ছোট ছিল, একটা মিডল ছিল, আর একটা একটু বিগ সাইজ ছিল। সবগুলো 6 পিস করে ছিল। দেন তারপরে হচ্ছে আমরা দেখাতে চলেছি, এই যে এইটা সবচাইতে জোস ছিল, ওয়াও। দেখেন এটা এত সুন্দর, এটাও কিন্তু একটা খুবই সুন্দর রাইস ডিশ। এটার ভিতরে আপনারা জাস্ট হচ্ছে রান্না করে একদম সাজিয়ে রাখতে পারবেন ডাইনিংয়ে। এত জোস, এটা এত ভালো লেগেছে এই জিনিসটা, এটার জন্যই মেনলি হচ্ছে এই সেটটা কিনা হয়েছে। এটা খুবই ভালো লেগেছে আমাদের সবার কাছে। দেন এখানে হচ্ছে কাপ পিরিচ দেখতে পাচ্ছেন, 6টা পিরিচ আছে, 6টা কাপ আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে ছিল। আচ্ছা, আরেকটা কথা বলিনি, এখানে যতগুলো সেট দেখছেন সবগুলোই কিন্তু ওভেন প্রুফ, মানে আপনারা এগুলো ওভেনে দিলে কোনো প্রবলেম হবে না। ওভেনে কিন্তু সব টাইপের বাটি প্লেট ইউজ করা যায় না, প্রবলেম হয়ে যায়, অনেক সময় সার্কিট করে। বাট এগুলো একদমই হচ্ছে ওভেন প্রুফ করা, এগুলোতে কোনো প্রবলেম হবে না। আপনারা এগুলো হচ্ছে ডাইরেক্ট দিয়েও হচ্ছে ওভেনে গরম করে নিতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এখন আমি এগুলো রেখে দিচ্ছি। এরপরে দেখাবো হচ্ছে, এইটাই হচ্ছে প্লেটগুলো। হ্যাঁ, এই হচ্ছে হাফ প্লেটগুলো। এখানে হাফ প্লেট 6টা আছে, ফুল প্লেটও 6টা আছে। আর খাবার প্লেট 2 রকমের ছিল, একটা ছিল প্লেনের মধ্যে, আরেকটা ছিল একটু খাদ্রানো টাইপের। এগুলো আমরা রেগুলারই ইউজ করে থাকি সেই টাইপের মধ্যে। এই হচ্ছে পুরো ফুল ডিনার সেটটা দেখিয়ে দিলাম। এটা জাস্ট ওয়াও ছিল। আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। ঈদ ভিডিও, মানে আমাদের ঈদের ব্লগ কিন্তু একদম রিসেন্টলি আসছে। সবাই ভালো থাকবেন, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।